হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা তাদের জন্য যারা এই ভিডিওগুলো দেখে মজা পাও তাদের জন্য, আর যারা ঘৃণা করো তারা অবশ্যই ভিডিওটা ইগনোর করো। তো তোমাদের অনেক দিনের অনেকজনের অনেক কিছু রিকোয়েস্ট ছিল, তো এই রিকোয়েস্টটা হচ্ছে মোস্ট রিকোয়েস্ট। তো অনেক দিন ধরে এই রিকোয়েস্টটা হচ্ছে, তো সেটা হচ্ছে স্নিজিংয়ের সাথে সাথে ব্লোয়িং করার। তো একবার না দুবার করেছিলাম, বাট সেগুলো হয়তো অতটা ভালো হয়নি। তো ওনারা বারবার আমাকে কমেন্ট করে জানাচ্ছে যে সিঙ্গিংয়ের সাথে ব্লোয়িং করার জন্য। তো ভাবলাম সর্দি করেছে, এই সুযোগটা কেন কাজে না লাগাই। তো চলো কাজে লাগিয়ে ফেলেছি। তো জানি না কতটা ব্লোয়িং হবে, কারণ আমার সর্দিটা অনেকটা ভালো হয়ে এসছে। তো বেশি বক বক না করে চলো মেন ভিডিওতে চলে যাব। আর তোমার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে রেখো, যাতে আমার এইরকম মজাদার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো চলো বেশি বক বক না করে স্টার্ট করা যায়। তো আমি এখানে একটা কটন বাড নিয়ে নিয়েছি। তো আজকে দেখবো এটার মধ্যে সুড়সুড়ি দিয়ে কেমন সর্দি হয়, ব্লোয়িং হয়। তো স্নিজিং ব্লোয়িং দুটো একসাথেই হয় কি, সেটাও আমি আজকে দেখবো। তো চলো। মোছার জন্য আমি এখানে একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টা ফার্স্টে নিতে ভুলে গেছিলাম, তো যাই হোক। তো চারটে মনে হয় সিনজিং হয়ে যায়, চারটে কি পাঁচটা। তো চলো। তো প্লিজ যারা এই ভিডিওগুলো ঘৃণা পাও তারা অবশ্যই স্কিপ করো, ভিডিওটা দেখো না। আর যারা মজা পাও তারা অবশ্যই দেখো।
জলপটটা আমার পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো দেখো এটা পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ভিজে গেছে। তো তোমরা অনেকেই বেসিন ব্লোয়িং করতে বলেছিলে, বাট আমাদের বাড়িতে বেসিন নেই, তো আমি এই পরিষ্কার কাপড়েই মুছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, মানে কেমন লাগছে, মজা পাচ্ছ কি না। এখন আমি ভিডিওটা করব, তো চলো দেখো। তো কতগুলো স্নিজিং হয়েছে আমি কিন্তু কাউন্ট করিনি, তোমরা অবশ্যই কাউন্ট করে বলো আমাকে কমেন্ট করে। তো তোমরা একটু আওয়াজ পাবে, কারণ আমাদের বাড়ির সামনে মানে মেন হাই রোড না, দিল্লি রোড। তো যাই হোক, একটু কাশিও হয়েছে, তোমরা এটা ইগনোর করো, কারণ কাশিটা তো আর মানে বন্ধ রাখতে পারবো না আমি। তো চলো, তো এইদিকের নাকটা দিয়ে হয়েছে, এদিকটা দিয়ে করি। তো হাত মানে স্নিজিং হয়ে আমার চোখগুলো একদম মানে চোখ দিয়ে জল পড়ছে, তো তোমরা হয়তো বুঝতে পারছো, আর গলাটাও ধরে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো যারা এই ভিডিওগুলো দেখে মজা পাও, মানে এনজয় করো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর মানে নতুন হলে, আর যারা এই ভিডিওগুলো রিকোয়েস্ট করেছিল তারা অবশ্যই চ্যানেলটি যেমন একটু ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমি খুব খুব আনন্দিত হব। আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করতে ভুলো না তোমরা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও নতুন কোনো বন্ধু আসলে। তো চলো আজকের মতন বাই বাই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর এভাবেই তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। আর নেক্সট কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, বা তোমাদের অনেকের অনেক রিকোয়েস্ট আমি সত্যি অনেক রেখেছি, তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো আমি মানে ভিডিওগুলো ঠিক করতে পারছি কি না, ভালো খারাপ সবই বলো, কারণ ভালোটা যদি তোমরা সবসময় বলো তো আমি তো ভালো দিকটাই খুঁজবো, খারাপটাও তোমরা বলো, যেটা আমাকে শুধরাতে হবে। তো চলো বেশি বক না করে ভিডিওটা শেষ করলাম। আর তোমাদের জন্য আবার একটা মজাদার ভিডিও আসছে। তো আমার দিদির মেয়ের হচ্ছে রাইস সেরিমনি, তো মানে অন্নপ্রাশন। তো তোমাদের জন্য মজাদার একটা ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতন বাই বাই। তো সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।